हेलो माय डियर फ्रेंड, वेलकम टू माय यूट्यूब चैनल नील सुप्रीम एडुकेशन। तो कैमन आछो तुम्हारा सबाई। तो आज के आम्रा करब नम्बर सीरीज, तुम्हारे नम्बर सीरीजर आज के फर्स्ट क्लास एवं तुम्हारे पुरो बेसिक थेके हार्ड लेवल पर्यंत किन्तु नम्बर सीरीज कमप्लीट करानो हबे। कमप्लीट कन्सेप्ट पुरो बेसिक थेके हार्ड लेवल पर्यंत। तुम्हारा जरा सबेमात्र प्रिपरेशन शुरू करछो किंबा तुम्हारा जरा रानिंग स्टूडेंट आछो, तुम्हारे जन्य किन्तु नम्बर सीरीजर क्लासटा खूब इम्पर्टेंट हबे। एवं तुम्हारे किन्तु पुरो कि बोलबो एकदम बेसिक थेके हार्ड लेवल माने जे कोनो तुम्हारे सीजीएल लेवलेर एग्जाम बोलो, सीएसएल एग्जाम बोलो, राज्यर जे कोनो एग्जाम बोलो, रेलवेर एग्जाम बोलो, समस्त टाइपेर एग्जामेर जन्य किन्तु आमादेर नम्बर सीरीज जे चैप्टारटा रिजनिंगेर एटा किन्तु खूब इम्पर्टेंट एकटा चैप्टार। ओके, सो देखो तुम्हारे आमि बोलबो, तुम्हारा जरा एखो पर्यंत टेलिग्राम चैने जरा जॉइन करें ता अवश्य नील सुप्रीम एडुकेशन टेलिग्राम चैने जॉइन हो जाओ, कारण एखे तुम्हारा समस्त टाइपर क्लास नोटिफिकेशन तुम्हारा पा, इम्पर्टेंट आपडेट पा फ्री, जे टाइपर कोश्चन होक ना क्या, जरकम टाइपर क्लास होक ना क्या, तुम्हारा समस्त धरण क्लसर पीडिएफ क्योंकि तुम्हारा एखे पे जा। तुम्हारा डाउट सल्यूशन तुम्हारा जदि को डाउट थे तुम्हारा अवश्य से टेलिग्राम चैने जो तुम्हारा पाठाओ तेल क्योंकि तुम्हारा डाउट सल्व हमें तुम्हारा कर देव। ओके, और हमारे क्लासेर जे शेड्यूलगुलो थाकछे सेटा देखो, मैथे तुम्हारा उइकली पाँचटा क्लास पाबे, रिजनिंगे तुम्हारा पाबे तीनटे क्लास। ओके, एटा चलछे एखन रिजनिंगेर फाउंडेशन ब्याच, संगे आमार चलछे मैथेर फाउंडेशन ब्याच। जारा एखोनो पर्यन्त तुम्हारा आमार चैनलटिके सबसक्राइब करोनी अवश्यई चैनलटिके सबसक्राइब करे नाओ, कारण तुम्हारा जारा बिगिनार्स आछो जारा गवर्नमेंट एग्जामेर जन्य प्रिपारेशन निच्छो तादेर जन्य किन्तु खूब इम्पर्टेंट हबे, कारण तोमादेर समस्त धरनेर रिजनिंग किन्तु आमि कमप्लीट करावो। जो टाइपर कोर्सन है जोगुलो चैप्टार आज रिजनिंग समस्त चैप्टार कमप्लीट करब और क्योंकि मैथर चैप्टारों कमप्लीट करब। ओके, तो चलो बेसि लेट ना कर आजकल भिडियो शुरू करा जा। तो देखो फार्ष्ट कोर्सन सीरीजे नहीं देखो सीरीजर संगे हमें एक्सामे क्यों डील करब। फार्ष्ट देखो सीरीजे फार्ष्ट गैप देख, तरपर अन्न किस देख। ओके, देखो 24, 35, 51, 73, 102 नेक्स्ट कि होबे। देखो फार्स्टे आमरा किछु बुझी ना, आमरा प्रथमे गैप निये निच्छि। 24 आर 35 एर गैप कत? 6 आर 5 11। ओके, प्लस 11 एखाने आछे, संगे 35 थेके 51 एर गैप कत? 15 आर 16 प्लस 16 क्लियर। तार माने 51 आर 73 एर मध्ये गैप कत आछे? देखो 2 আর 2 22, তাই তো 73 থেকে 102 এর মধ্যে গ্যাপ কত আছে? দেখো 9 আর 3 12, 8 আর 2 10, 29। ওকে, সেমভাবে এখানে কত গ্যাপ? দেখো আমরা তাহলে দেখছি 11 গ্যাপ 16 গ্যাপ 22 গ্যাপ 29 গ্যাপ। তার মানে আমরা এখান থেকে মোটামুটি একটা ধারণা আমরা পাচ্ছি না যে কী হবে নেক্সট। ওকে, গ্যাপটার কোনো মিল নেই, দেখো গ্যাপের কোনো মিল নেই। তাহলে আমরা আরেকবার গ্যাপ নিই, দেখো প্লাস 5 16 আর 6 22 প্লাস 6 প্লাস 7। ওকে, সেমভাবে এটা কত হবে? প্লাস 8 হবে। তাহলে আমরা 29 এর সঙ্গে যদি প্লাস 8 করি তাহলে কত পাবো? 37। তখন এই 37টা আমরা 102 সঙ্গে অ্যাড করব। ওকে, 37টা 102 সঙ্গে অ্যাড করলে 139। দেখো এরকম কিন্তু তোমাদের আজকে যে ফার্স্ট ক্লাসটা হচ্ছে সিরিজের, এরকম টাইপের কিন্তু আমি অনেকগুলো কোশ্চেন নিয়েছি যেগুলো কিন্তু আমার সিজিএল পেপার থেকে কোশ্চেনগুলো ওঠানো। তার মানে বুঝতে পারছো, তোমরা যদি সিজিএল লেভেলে কোশ্চেন প্র্যাকটিস করে যাও তাহলে কিন্তু রেলের যে কোনো এক্সামের জন্য কিন্তু তোমার কিন্তু সিরিজের যাই কোশ্চেন আসুক তোমার কিন্তু কোনো রকম কোনো প্রবলেম হবে না, এবং রাজ্যের এক্সামে তো কোনো প্রবলেম হবেই না। ওকে, তার মানে আমরা প্রিপারেশন নেব কিন্তু একটু হাই লেভেলের, যাতে আমাদের নিচের লেভেলের এক্সামগুলো কিন্তু আমাদের কাছে সহজ মনে হয়। তো চলো নেক্সট কোশ্চেনে চলে যাই, এবং তোমরা কিন্তু ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, কোথাও স্কিপ না করে। ওকে, দেখো এই টাইপের অ্যালফাবেট দেওয়া থাকলে আমরা কীভাবে ডিল করবো? দেখো আমরা মুখে মুখে ডিল করবো। দেখো পি মানে কত? পি মানে 16, তার মানে আর মানে 18, তার মানে কত? 16-র সঙ্গে 18 মানে 2 যোগ হয়েছে, তার মানে এখানে আছে 20। টি মানে 20, ভি মানে 22, তার মানে দেখো সব 2, 2, 2 যোগ হয়েছে, তার মানে আমার এখানে 2 যোগ হবে মানে 24 হবে। 24 মানে কত? এক্স, তার মানে অপশান কোনটায় আমরা দেখবো এক্স আছে? তার মানে দুটো অপশানে আমার এক্স আছে, তার মানে অপশান 3 আর অপশান 1 কাটা, তার মানে অপশান 2 আর অপশান 4-এর মধ্যে কিন্তু আমার অ্যান্সার হবে। তার মানে সেকেন্ডটা চেক করবো, এন, এন মানে কত? 14, পি মানে 16, আর মানে 18, টি মানে 20। দেখো এটাও কিন্তু 2, 2, 2 যোগ হয়েছে। ওকে, ক্লিয়ারলি বোঝা গেল? তার মানে এখানে টি এর সঙ্গে আমার 2 যোগ হবে, 20-র সঙ্গে 2 যোগ করলে কত হয়? 22, 22 মানে কত? ভি, তার মানে এক্স আর ভি কোন অপশানটা আছে? অপশান 4। তার মানে আমার দুটো জিনিস চেক করে কিন্তু আমার অ্যান্সার চলে আসলো, আর বাদবাকিগুলো কিছু চেক করা লাগলো না। চলো তিন নম্বর কোশ্চেনে চলে যাই, বুঝতে পারছো? তাহলে আমরা কীভাবে অপশান দেখে আমরা অ্যান্সার করবো? আমাদের কিন্তু রিজনিং করার টেকনিক কিন্তু এরকমই, অপশান দেখে অ্যান্সার করা, ঠিক আছে? আর এই টাইপের কোশ্চেনগুলো দেখো, তিন নম্বর কোশ্চেনটা দেখো। দেখো আমরা ফার্স্টে কলাম বরাবর চেক করবো, এটাকে বলে কলাম লম্বালম্বী, আর এটাকে বলা হয় রো, ঠিক আছে? তো ফার্স্টে আমরা কলাম বরাবর চেক করবো, না হলে আমরা রো বরাবর চেক করবো।
দুটো ভাবেই কিন্তু দেয়া থাকে, কিন্তু ম্যাক্সিমাম কিন্তু কলাম বরাবর অ্যান্সার হয়। ওকে, তো আমরা দেখো 4 15 44 মানে কি করলে এখানে 44টা বানানো যায়, কীভাবে কি করলে হয় দেখো। আচ্ছা, একটা জিনিস যদি আমরা করি দেখো, কলাম ওয়ানে যদি আমরা 15 যোগ 4 করি 19 আসে, 19 সঙ্গে কি করলে 44 হবে। আমরা যদি 19 সঙ্গে 2 গুণ করি, 19 দুগুণে 38 হয়, 38 সঙ্গে যদি 6 যোগ করি তাহলে আমরা কিন্তু 44 পাই, তাই তো। তাহলে এই যে যে প্রসেসটা, এটা আমরা দেখব যে আমাদের এই লাইনটাই ফলো করেছে কিনা, এই লাইনটা আমাদের ফলো করেছে কিনা। দেখি তো এই লাইনটা ফলো করেছে কিনা, 21 যোগ 6 হয় 27, তোমার 27-এর সঙ্গে 2 গুণ করলে হয় 54, 54-এর সঙ্গে 6 যোগ করলে কত হয় 60। ক্লিয়ারলি বোঝা গেল, তাহলে 60টা মানে মিলছে, তার মানে এই প্রসেসটা কিন্তু আমাকে ফলো করেছে। তার মানে আমাকে দেখতে হবে মাঝখানের লাইনটাই অপশানের সঙ্গে করে 68 কী, 68 কোনটা করলে। দেখো আমরা যদি প্রথম অপশানটা নিই 18, 18 আর 7 কত, 25, 25-এর সঙ্গে গুণ 2 করলে কত হয় 50, 50-এর সঙ্গে 6 যোগ করলে হয় 56, তার মানে অপশান 1 হবে না। 20 যদি নিই আমরা, 20 আর 7 27, 20-এর সঙ্গে 7 যোগ করলে হয় 27, 27 গুণ 2 54, 54-এর সঙ্গে 2 যোগ করলে হয় 60, আসছে না। তাহলে 3 নম্বর অপশান 3টা যদি আমরা নিই 24, মানে এখানে আমরা 24 নিলাম, 24 যোগ 7 31, 31-এর সঙ্গে গুণ 2 62, 62-এর সঙ্গে 6 যোগ 68, তার মানে অপশান কিন্তু 3 হচ্ছে আমার কিন্তু রাইট অ্যান্সার। ওকে, দেখো এইসব সিরিজ বলে এরকম অনেকে দেখবে থাম্বেলে লিখে দেয় ফর রেলওয়ে, এরকম কিন্তু কোনো জিনিস হয় না। তোমাদের আমি যে বেসিক থেকে করাচ্ছি, মানে যত টাইপ আমি কিন্তু এইসব জিনিস করেছি এবং যত টাইপের এক্সাম হয় সব টাইপের এক্সামগুলোতেই কিন্তু সমস্ত টাইপের কোশ্চেন আসে, এবং আমরা হার্ড লেভেলের প্র্যাকটিস করলে কী হয়, যখন বেসিক লেভেলের কোশ্চেন আসে তখন আমাদের কাছে জলভাত মনে হয়। সো আমরা করবো কি, আমরা কিন্তু উঁচু লেভেলের এক্সামের জন্য প্র্যাকটিস করবো, যাতে আমাদের নিচু লেভেলের এক্সামগুলো কিন্তু একদম জলভাত মনে হয়। ওকে, একটু কঠিন কোশ্চেন করলে কী হবে, সহজ কোশ্চেনগুলোর সঙ্গে আমরা খুব ইজিলি ডিল করতে পারবো। তো চলো 4 নম্বর কোশ্চেনে চলে যাই। দেখো 4 নম্বর কোশ্চেনটা দেখো আমরা কীভাবে করবো, সি মানে 3, বি মানে 2, এ মানে 1, জেড মানে 26। ওকে, দেখো মাইনাস ওয়ান হয়েছে, এটাও মাইনাস ওয়ান হয়েছে। মাইনাস ওয়ান কেন হয়েছে, কারণ এর নিচে কিন্তু জেড থাকে, তাই তো। এ হচ্ছে 1, এ 26, তাহলে এইদিকে উল্টো দিকে আসছে, তাহলে মাইনাস ওয়ান হচ্ছে, তাই তো। তাহলে মাইনাস ওয়ান, তোমার জেডের থেকে মাইনাস ওয়ান করলে কী হবে, ওয়াই হবে। কোন অপশানে দেখো ওয়াই আছে, দেখো অপশান দুটোতে কিন্তু আমার ওয়াই আছে, তার মানে অপশান 1 1 2 কাটা। ক্লিয়ারলি বোঝা গেলো। এবার দেখো তারপর একটা দেখো 13 M 13 O 15 Q 17 S 19, তার মানে দেখো এটা +2 +2, এটা +2 হয়েছে, তার মানে 19-এর সঙ্গে +2 করলে 21 হবে, কারণ 21 মানে কি ইউ হবে, ইউ, তাহলে অয়ের পরে ইউ হবে, অয়ের পরে ইউ হবে, তাই তো। তাহলে অয়ের পরে ইউ কোনটা আছে, অপশান 3 দেখো রাইট অ্যান্সার, তার মানে কিন্তু আমার সবকটা কিন্তু চেক করা লাগছে না। ওকে, সিজিএল লেভেলের কোর্সে তোমাদের সিজিএল পেপার থেকে তোলা 2022 আর 2023 সিজিএল পেপার থেকে কোশ্চেনগুলো তোলা। ওকে, তোমরা যদি এইগুলো সলভ করতে পারো তাহলে দেখো, তোমরা যারা WBP KP, তোমরা ফুড SI রেলওয়ের জন্য প্রিপারেশন নিচ্ছ, এই সমস্ত এক্সামের জন্য তোমরা যারা প্রিপারেশন নিচ্ছ, কিংবা আদার্স এক্সামের জন্য প্রিপারেশন নিচ্ছ, তোমরা যদি সিজিএলের কোশ্চেন সলভ করতে পারো, সিজিএল মানে বুঝতেই পারছো কম্বাইন্ড গ্রাজুয়েট লেভেল, সবচাইতে কেন্দ্রের বড় বড় যে চাকরিগুলো কিন্তু সিজিএল লেভেলের মাধ্যমে হয়, তাহলে এই কোশ্চেনগুলো যদি তোমরা সলভ করতে পারো তোমাদের কনফিডেন্স কিন্তু পুরো হাই হবে। আর কনফিডেন্স লেভেল হাই মানে এক্সামে যে কোনো কোশ্চেনের সঙ্গে কিন্তু তোমরা ডিল করতে পারবে। ওকে, তোমরা কিন্তু শুধুমাত্র বাড়ি বসে অঙ্ক সলভ করো, রিজনিং সলভ করতে পারলে হবে না, তোমাদের কনফিডেন্স লেভেল কিন্তু অল টাইম হাই থাকতে হবে, আমাদের বিশ্বাস থাকতে হবে মনের প্রতি যে আমরা এই কোশ্চেনটা সলভ করতে পারবো। আমরা দেখা মাত্র যদি বলি না আমরা পারবো না, তাহলে কিন্তু ওটা হবেই না। সো তোমাদের কঠিন কোশ্চেন করানোর একটাই মানে, তোমাদের সিজিএল লেভেলের এক্সাম কোশ্চেন করানোর একটাই মানে, সেটা হচ্ছে তোমাদের কনফিডেন্স লেভেল আমি ইনক্রিজ করছি। আর কনফিডেন্স লেভেল যদি ইনক্রিজ হয় তাহলে এক্সাম হলে তোমরা ভালো পারফরমেন্স করতে পারবে। ওকে, তো চলো নেক্সট কোশ্চেনে চলে যাই। ওকে, সেমভাবে ইউ মানে কত, ইউ মানে 21, কিউ মানে 17, এম মানে 13, আই মানে 9, এটা দেখো কী আছে, -4 -4 -4, সেমভাবে 9-এর থেকে -4 করলে কী হয় 5, 5 মানে কি ই, অপশান ই কোনটা আছে দেখো, 3টেই আছে, তাহলে অপশান 4 আমার কাটা, এই অপশানটা আমি বাদ দিয়ে দিলাম। ওকে, তাহলে তারপর একটা দেখো টি, টি মানে কত, 20, তারপর একটা এক্স, এক্স মানে 24,
बी माने दुई तमें देखो प्लस चार होच्छे एटाओ प्लस चार होच्छे प्लस चार माने बुझते पारछो देखो चौबीस संगे दुई जोग करले छब्बीस छब्बीस एर परे ए तारपरे बी ठीक आछे दुई चार जोग होच्छे तमें सेम भावे देखो एटा कत सिक्स एफ माने सिक्स तार एखाने प्लस चार जोग होयेछे सेम भावे छयेर संगे प्लस चार होबे तमें दस होबे दस माने कि दस माने जे ओके तमें इर परे कि होबे जे होच्छे तमें इर परे कि होबे इर परे जे कोनटा आछे देखो इर परे कि होबे इर परे जे होबे तमें इर परे जे कोनटा आछे देखो अपशन थ्री तमें अपशन थ्री किन्तु आमार राइट आंसर आमरा किन्तु मुखे मुखेई सल्व करछि किन्तु कोश्चेनगुलो क्लियर चलो नेक्स्ट कोश्चेने चले जाई कि आछे देखो फोर तारपरेरटा आछे कि इलेवेन तारपरेरटा कि आछे थार्टी ओन तारपरेरटा कि आछे सिक्सटी फाइव तारपरेरटा कि आछे वन नाइन थ्री तई तो क्लियरली बोझा गेल देखो आमरा जदि गैप नी प्लस सेवेन प्लस टोयेन्टी चार तीन प्लस चौत्रिस पाँच आठ पाँच तेरो छय सात आठ दुई नय एकशो आठाश देखो एखाने कोनो रकम कोनो मिल देखते आमरा पाच्छि ना तार माने एखाने आमादेर गैप किन्तु नेयनि तार माने एइभाबे गैप निये किन्तु आंसर आमरा करते पारबो ना ताहले किभाबे करते पारबो एकटा जिनिस करा जाय एर संगे किछु गुण करे काछाकाछि निये जोग करते पारि आमरा देखो चार गुण दुई आठ प्लस तीन करले कत हय एगारो हय चार दुगुणी आठ प्लस तीन करले कि एगारो हय क्लियर सेम भावे देखो एगारो गुण तीन तेत्रिस माइनस दुई करले कत हय एकत्रिस हय तार माने एकटा जिनिस बुझते पारछि गुण दुई प्लस तीन गुण तीन माइनस दुई सेम भावे देखो एकत्रिसेर संगे आमरा जदि गुण दुई करी बाषट्टि प्लस तीन बुझते पारछि गुण दुई प्लस तीन आबार गुण तीन माइनस दुई आबार गुण दुई प्लस तीन आबार एबार कि होबे आबार कि करेछे देखो पैंसठ गुण तीन माइनस दुई कत है तेल एकशो तीन पचा पंद पाँच तीन सौ अठारह उन्नीस एकशो पचानब्बे माइनस दुई एकशो तिरानब्बे तमें सीरीजा बोझा गया गुण दुई प्लस तीन गुण तीन माइनस दुई तेल एर पर कि एकशो तिरानब्बे गुण दुई प्लस तीन तै तो तीन दुगुणी छय उन्नीस दुगुणी आठ त्रिस प्लस तीन कर ले कत है थ्री एट नाइन तमें अपशन थ्री मैं थ्री एट नाइन कोटा आज देखो अपशन फोर तार माने चार नम्बर अपशन क्योंकि तुम्हारा राइट आंसर तार माने सीरीज कि आससे गुण दुई प्लस तीन तारपरे आससे गुण तीन माइनस दुई तारपरे आबार गुण दुई प्लस तीन एरकम भावे सीरीज चलछे ठीक आछे तो चलो नेक्स्ट कोश्चेने चले जाई सात नम्बर कोश्चन देखो कि आछे देखो सताश त्रिश सैंतीस पंचाश एखाने कि होबे ए मिसिंग टर्मटा कि होबे ताई तो एटा आछे तोमार कोश्चने कि आछे एटा आछे ओके ताहले आमरा देखो किभाबे करबो देखो फार्स्टे आमरा एटार संगे आमरा डिल किभाबे करबो देखो सताश त्रिश आमरा जदि गैप निई एखाने देखो गैप निये तोमरा देखते पारो एखाने जदि आमरा गैप निई सताशेर संगे तीन जोग करलाम त्रिश त्रिशेर संगे सात जोग करलाम सैंतीस সাঁইত্রিশের সঙ্গে তেরো যোগ করলাম পঞ্চাশ এখানে কি হবে জানি না তারপর একটা এটা হবে ওকে আচ্ছা এখানে একটা জিনিস দেখো আমাদের প্রাইম নাম্বার মানে কি মৌলিক সংখ্যা আমরা কোনগুলোকে বলি দুই তিন পাঁচ সাত এগারো তেরো সতেরো উনিশ এগুলোকে আমরা প্রাইম নাম্বার বলি দেখো এখানে এখানে একটা জিনিস দেখো দুই দুই এখানে কিন্তু যোগ করেনি এখানে তিন যোগ করেছে পাঁচ যোগ করেনি এখানে সাত যোগ করেছে এগারো যোগ করেনি এখানে তেরো যোগ করেছে তাই তো তার মানে পাঁচ ছয় সাত আট আচ্ছা তার মানে একটা জিনিস বুঝতে পারছো এখানে কিন্তু একটা গ্যাপ দিয়ে একটা প্রাইম নাম্বার কিন্তু এখানে যোগ করা হয়েছে তার মানে এখানে যদি আমরা উনিশ যোগ করি উনিশ এইখানটা যদি আমরা উনিশ যোগ করি কত আসবে দেখো পঞ্চাশ প্লাস উনিশ ঊনষাট আসছে দেখো ঊনষাট এখানে ঊনষাট না সরি সিক্সটি নাইন এটা আসছে ক্রস চেক আমরা যদি করি ঊনসত্তরতে উনিশের পরে প্রাইম নাম্বার কত কুড়ি একুশ বাইশ তেইশ ওয়ান টু থ্রি ফোর ফাইভ সিক্স সেভেন এইট নাইন তেইশের পর চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তাই তো
29 নয় না, একটা জিনিস আমরা বুঝলাম এখানে একটা গ্যাপ দিয়ে একটা না, এখানে দেখো যে যে তোমার ইভেন ইভেন প্লেস অফ প্রাইম নাম্বার, মানে জোর যে জোরের যে প্লেস, জোর প্লেস মানে বুঝতে পারছো, আমরা যদি লিখি 1 2 3 4 5 6, এখানে যদি বলি জোর সংখ্যার মানে প্লেস প্লেসের জোর কোনগুলো, দেখো ইভেন ইভেন 2 নম্বর প্লেসটা, 4 নম্বর প্লেস, 6 নম্বর প্লেস, এগুলো তো ইভেন প্লেস। ইভেন মানে কি জোর সংখ্যার প্লেস। তখন দেখো এখানে 1 নম্বর প্লেসে কী আছে, 2 আছে, 2 নম্বর প্লেসে 3 আছে, 3 নম্বরে 5, 4 নম্বরে 7, 5 নম্বরে 11, 6 নম্বরে 13, 7 নম্বরে 17, 8 নম্বরে 19, 9 নম্বরে 23, 10 নম্বরে 29। ওকে, তাহলে এখানে জোর জোর সং মানে জোর প্লেসগুলো কোনগুলো, 2 নম্বর যে প্লেসটা, 4 নম্বর প্লেস, 6 নম্বর প্লেস, 8 নম্বর প্লেস আর 10 নম্বর প্লেস, এটা জোর প্লেস। সেমভাবে হয়েছে দেখো, 2 নম্বর প্লেসে 3 যোগ করেছে, 4 নম্বর প্লেসে 7 যোগ করেছে, 6 নম্বর প্লেসে 13 যোগ করেছে, 8 নম্বর প্লেসে 19 যোগ করেছে, 19 যোগ করার পর তারপর 10 নম্বর প্লেসে 29 যোগ করে, দেখো 69-এর সঙ্গে যদি আমরা 29 যোগ করি, 9 9 18 8 98, ক্লিয়ারলি বোঝা গেল? তাহলে কীভাবে আসলো অ্যান্সারটা আমার, 69 কীভাবে অ্যান্সার আসলো, এইভাবে আসলো। ওকে, জোর সংখ্যার প্লেসের প্রাইম নাম্বারগুলোকে আমাকে যোগ করা হয়েছে, যোগ করে করে এই 69 আমার এসছে, তার মানে অপশান 2 হচ্ছে আমার রাইট অ্যান্সার। যদি কারোর কোনো ডাউট থেকে থাকে তাহলে অবশ্যই তোমরা আমাকে টেলিগ্রাম চ্যানেলে কী বলবো, তোমরা ডাউটটা আমাকে বলো, আমি তোমাদের আবার এগেইন তোমাদের সলভ করে দেবো। ওকে, তো চলো নেক্সট কোশ্চেনে চলে যাই। কোশ্চেনটা দেখো আমরা কীভাবে সলভ করবো, আমরা বলেছিলাম হয় কলাম বরাবর করব, না হলে আমরা রো বরাবর করবো। আচ্ছা, আমরা যদি রো বরাবর একটা জিনিস চেক করি, দেখো 25 64 81, তাই তো, নিচে কী আছে 23 আছে আর 18 আছে। একটা জিনিস এখান থেকে ডাইরেক্টলি আমরা বুঝে আসি, দেখো 5 স্কোয়ার করলে কি 25 হয়, তাই তো, 5 স্কোয়ার করলেই তো 25 হয়। আচ্ছা, আমরা যদি এখান থেকে 5টাকে নিয়ে 18-র সঙ্গে যোগ করি, 18 আর 5 কি 23 হচ্ছে, তাই তো, 23 হচ্ছে। তো কিংবা ওই 5টাকে তুমি আবার 23-এর থেকে মাইনাসও করতে পারো, যা ইচ্ছা তোমার। এখানে কি আছে 41, এখানে 33, তাই তো, তাহলে 8 স্কোয়ার করলে আমার 64 হয়। তাহলে 8 যদি আমরা 33-এর সঙ্গে যোগ করি তাহলে আমরা 41 পাই, কিংবা 41 থেকে আমরা 8 মাইনাস করলে 33 পাচ্ছি। সেমভাবে আমরা এটা কী করব, 9 স্কোয়ার মানে কি, 9 স্কোয়ার মানে আমার 81, তার মানে আমরা কী করব, এখানে কত, এখানে 38 আছে, তার মানে আমরা কী করব, এই যে 8টা, এই যে 9টা, এই 9টা আমরা 38 থেকে বিয়োগ করব, তাই তো, 9টা 38 থেকে বিয়োগ করলে কত হয় আমার, 29 হয়, তার মানে এইখানে আমার 29 হবে, মানে অপশান বি হচ্ছে আমার রাইট অ্যান্সার। ওকে, সো চলো নেক্সট কোশ্চেনে চলে যাই। সেমভাবে করবো, দেখো 20 W মানে কত, 23, জেড মানে 26, সি মানে 3, দেখো প্লাস 3, এটাও প্লাস 3, তার মানে এর সঙ্গে আমার 3-এর সঙ্গে প্লাস 3 হলে 6 হবে, 6 মানে আমার এফ, তাহলে অপশান এফ কোনটা আছে, সব কটা অপশান এফ আছে। দ্বিতীয়টা চেক করবো, এইচ মানে 8, কে মানে কত 11, এন মানে 14, কিউ মানে 17, তার সব কটা 3 করে যোগ আছে, 3 করে, তার 17-র সঙ্গে আমরা 3 যোগ করলে 20, 20 মানে কত টি, তার মানে এফটি কোন অপশানটা আছে, 3টে অপশান আছে, তাহলে এইটা কিন্তু কাটা। তারপরে চেক করবো, 13, তারপরে আছে 10, 10-এর পর আছে আমার 7, 7-এর পর আছে 4, তাই তো, ডি মানে 4, জি মানে 7, দেখো মাইনাস 3 করে আছে, এটা যদি আমরা -3 করি 1 হবে, তার মানে এখানে FTA হবে, FTA কোন অপশানটা আছে, দেখো FTA এইটাও আছে, এইটাও আছে, এইটাই, তাহলে এটা কাটা, তার মানে এটা আমার সবকটা চেক করতে হচ্ছে, সবকটা, তার মানে ই মানে কত, ই মানে 5, বি মানে 2, ওয়াই মানে 25, ভি মানে 22, তার মানে দেখো এটাও -3 করে আছে, তাহলে 22-এর থেকে আমার -3 করতে হবে, 22-এর থেকে -3 করলে কত হবে, দেখো উল্টো সাইড দিয়ে তোমাকে যেতে হবে, 22 থেকে -3 করলে কত হয় 19 হবে, 19 মানে কত এস, তার মানে FTAS হচ্ছে আমার রাইট অ্যান্সার। FTAS কোনটা আছে, অপশান 2। চলো আজকের দিনের লাস্ট কোশ্চেনে চলে যাই।
সপ্তাহেতে টাফ কোশ্চেন আজকের দিনের লাস্ট কোশ্চেন এটা সব থেকে টাফেস্ট কোশ্চেন ওকে দেখো এটা কিভাবে করব দেখো লজিকটা আমাকে ভাবতে হবে দেখো 14 16 13 14 18 12 এদিকে আছে এটা যদি কলাম বরাবর নি 14 18 12 14 12 যোগ করি 14 আর 10 26 12 যোগ করলে 26 26 থেকে 18 এটা সলভ হচ্ছে না এইভাবে এটা আমরা কিভাবে করতে আরেকটা ভাবে দেখতে পারি এবার যদি আমরা কলাম বরাবর দেখি দেখো 14 16 13 এটা একটু ডিফিকাল্ট কোশ্চেন দেখো আমরা যদি সেকেন্ড নাম্বারটা নিই আমি তোমাকে লজিক বলছি সেকেন্ড নাম্বারটা নিই 16 16 এখান থেকে আমরা কি করব বিয়োগ করব কি 14 ভাগ 2 ওকে 7 তার মানে 7 9 আর 7 16 ঠিক আছে তারপরে আমার কি হবে এই যে যে ফার্স্ট সংখ্যা যে ডিজিট 1 আর 4 এই 4 গুণ একে ডিজিট দুটো গুণ করতে হবে দেখো কত হচ্ছে দেখো এটা করে 16 মাইনাস 7 প্লাস 4 ওকে 4 তার মানে 9 প্লাস 4 9 আর 4 13 লজিকটা এরকম হবে তোমরা লিখে নাও যে এটা কি বরাবর হবে এটা রো বরাবর সলভ হবে রো বরাবর হবে এটা মনে রাখো রো বরাবর হবে লজিকটা লেখো সেকেন্ড নাম্বার সেকেন্ড নাম্বার মানে এই যে সেকেন্ড নাম্বার বিয়োগ ফার্স্ট নাম্বার বাই টু প্লাস ফার্স্ট সংখ্যার গুণফল এটা হচ্ছে আমার লজিক ওকে তো আমরা যদি সেমভাবে এই লাইনটা চেক করি দেখো এই লাইনটা যদি চেক করে দেখি ভালো করে ফলো করো এই লাইনটা যদি আমরা চেক করে দেখি তাহলে দেখো কি আসবে আমরা ক্রস লাস্টেরটা নিশ্চয়ই আমাকে চেক করে দেখতে হবে না চেক করলে হবে না দেখো এই লাইনটা যদি আমরা চেক করি তোমরা নিজেরাও চেক করো আমার সঙ্গে সঙ্গে দেখো 12 21 আছে তাই তো তাহলে সেকেন্ড নাম্বার বিয়োগ ফার্স্ট নাম্বার বাই টু ওকে প্লাস প্রথম সংখ্যার ডিজিটের গুণফল কি আসছে দেখো 21 মাইনাস 6 প্লাস 2 21 থেকে 6 বাদ দিলে কত হয় 15 15 প্লাস 2 কত হচ্ছে 17 ক্লিয়ারলি বোঝা গেল তার মানে আমাকে এইটাও সেমভাবে করতে হবে তাই তো ফার্স্ট নাম্বার মাইনাস সেকেন্ড নাম্বার মাইনাস ফার্স্ট নাম্বার বাই টু প্লাস প্রথম সংখ্যার গুণফল প্রথম সংখ্যার ডিজিটের গুণফল 8 গুণ 1 তাই তো 6 মাইনাস 9 দুগুণী 18 প্লাস 8 তাই তো এখানে মাইনাস 3 আসছে প্লাস 8 আসছে তার মানে কত হচ্ছে দেখো প্লাস 5 হচ্ছে কিন্তু রাইট অ্যান্সার তার মানে অপশন 2 হচ্ছে রাইট অ্যান্সার যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো শেয়ার করো তোমাদের বন্ধুদের মাধ্যমে বেশি বেশি করে শেয়ার করো কারণ কিন্তু তোমাদের একদম ফ্রি অফ কস্টে কিন্তু গভর্নমেন্ট জবের প্রিপারেশন করানো হচ্ছে আমার নীল সুপ্রিম এডুকেশন চ্যানেলে তো চলো ভালো থেকো তোমরা সবাই দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট ক্লাসে